মাস 4 মাসের একটা ডেট বয় ওদিন তো ওয়ারেন্টি চালু করে দেবো। এটা ভাই 9 দিয়া 6 বুঝাই দিল। এটা ভাই মিসা কেন লেগে হাই রেজিস্ট্রেশনটা করতে পারবো না। এখন ভাই আপনার আমি একটা বেসিক নলেজ করে দিই, আপনার 5 বছরের ফ্রিজ যদি আপনি চালান ওটা 3 মাস 6 মাস 9 মাসের গ্যাপে একটা ওয়ারেন্টি কার্ড একটা ডেট বহা দিলেন, কোম্পানির লোককে এতই বোকা হ্যাঁ বুঝবো না। আপনি 5 বছর চালান না ফ্রিজ যে 6 মাস বহা দিচ্ছেন, এটা কোম্পানির লোক যা দেখলেই বুঝে যাবে। ওই সময় আপনারা কি করবো, ওয়ারেন্টি কার্ড একটা ক্লেম করে পুরো ওয়ারেন্টি কার্ড ওয়ারেন্টি বাদ দিয়ে করবো। তো ভিউয়ার্স আজকে কিন্তু মানে সর্ববরাত উপলক্ষে জীবন ভাই কিন্তু খুব ধামাকা একটা অফার দিচ্ছে। আসলে ডাবল ডোর ফ্রিজে ওই যে টাচ স্ক্রিন মানে ড্রিম স্বপ্নের ফ্রিজ গুলোতে 21% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ এটা সচরাচর কেউ দেয় না। হয় না আসলে হয়। অনেকে কইয়া দেয় 129 লিটার রাখতে পারবেন, আসলে কেমনে রাখতে পারবেন? মানে 129 লিটার হলো পানির লিটারটা আছে, আপনি যে লিটারটা আছে এমনি বোতল ভরবেন এটা হইব না, ডাইলে 129 লিটার আপনি রাখতে পারবেন। যেমন এটার ভিতরে যদি 129 লিটার ঢালেন তৈলে হয় লোড নেবো, কিন্তু বোতল সহ ঢুকাইলে হয় 129 লিটার ঢুকবো না। এই হলো হিসাব। আপনাকে দুই নয়নে দেখতে চাই যে আসলে ভিতরে দেখি জিনিসটা কেমন, বিষয় কিন্তু একই, তারপরে ভিতরে কৌতূহল রয়ে যায়। এ টু জেড সেম, তিল খালি এই জায়গা আছে। এই যে হলো তিল, এই যে তিলটার কারণে না দুই ভাই চেঞ্জ। আপনি আমার এনে আইবেন আমি 8টা বইরা খাওয়া দেবো, কিন্তু ওই খুচরা দিয়ে দিচ্ছি। আমি 4-5 জন ব্যাংকের খাড়া করা দেবো, সবই আমার বিশ্বস্ত ভাই। আপনি সবার লগে নিলামে ডালাইবেন হ্যাঁ করে যে ভাই এই জায়গায় যাবো কত, যে 2 টাকা কম আপনি হেরাদার লিয়ে যান। এই সো এরপর আপনি কমানোর পর আপনি আমারে করবেন, আমি যতটুকু পারি ইনশাআল্লাহ চেষ্টা করব। ভাই হ্যাঁ, আর বাকি কি করার লাগে সব আমি করে দেবো ইনশাআল্লাহ। গ্যারান্টি ওয়ারেন্টি করে দিই। ওয়ালটন আপনার ছোট লোন বড় লোন মাঝারি লোন যেমন মন তেমন লোন, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম। এটা হলো 12 বছর পর্যন্ত হলো কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, অথরাইজ সার্ভিস 5 বছর। এই যে ওয়ারেন্টি গুলা কইলাম, এই ওয়ারেন্টি গুলা কি হোক আপনি রেজিস্ট্রেশন করে যদি না নেন, এই ওয়ারেন্টি গুলা হাওয়া উড়িয়ে হবে। আসলে ফ্রস্ট অনেকে বুঝে, যেমন আমার মা একটা ফ্রিজ চালায়, হ্যাঁ এমন বরফ ধরে এটারে মানে স্ক্রু ড্রাইভার লয়, একটা বড় একটা স্ক্রু ড্রাইভার এটার লগে হাতুড়া লয় দেখ বাড়ি এরপর আচ্ছা ভাই ভাই আমার ঘরেও তো এটা আছে ভাই। এই যে এই ফ্রিজ এখন ফ্রস্ট ফ্রিজ বলতে মনে করে আসলে এই ফ্রিজ এর 4 ইঞ্চি 5 ইঞ্চি বেড়ে যাবে না। কারণ আমগো ঘরে যে ফ্রিজটা আছে এই ফ্রিজটার গ্যাস হলো 134 নাম্বার গ্যাস। ওই গ্যাসটা ফ্রিজে বরফ এত বেশি ধরে যেটা অকল্পনীয়। ওই ফ্রিজের জায়গা ছোট করে লাই, এরপর এটা ভাঙ্গা বাইরে করতে হয়। এখনকার যেটা আছে এটা তো R600A গ্যাস। এই গ্যাসটা হলো হালকা পাতলা একদম চিকন। এটা এই যে সাইডটা যে আমরা খুললাম না, এই সাইড থেকে হালকা চিনি গুঁড়া বরফ যেটা আমরা ডলা দিলে পরিয়ে হবে, এরকম একটা বরফ হইব সিস্টেম। আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আপনাদের নায়ক লাগতেছে। আরে ভাই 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 ধন্যবাদ ধন্যবাদ। আসলে শবে বরাত, এই চিন্তা করলাম যে আল্লাহর একটা বিশেষ রজনী রাত, সো এই দিনে পাঞ্জাবিটা আমাদের ট্রেডিশনাল ড্রেস, সো এটার জন্য এটা পুরো আপনাদের সামনে দাঁড়ানো। যাক আলহামদুলিল্লাহ ভাই, তাহলে আজকে কি অফার থাকবো? অবশ্যই থাকবো। আসলে গরম কিন্তু আয়াই পড়ছে, আবার আয়া জায়গা, যেমন আজকে 2 দিন ধরে আবার একটু ঠান্ডার একটা আভাস আছে। তো ওই যে অফারটা যেটা আছে ওটার টাইম না গরম পর্যন্ত নেওয়ার কামই কিন্তু এই সাথে ইলেকট্রনিক্স। রাইট, আর জীবন ভাই এটা হলো আমার কাম ভাই। তারপরেও আমি কয়ে দিই যে ডিজিটাল ডিসপ্লে যা আছে ডিডি এগুলা হলো আপনার 18%, আর ডিজিটাল ডিসপ্লে যা আছে মানে ডিজিটাল ডিসপ্লে ছাড়া আপনি যে প্রোডাক্ট গুলা নেবেন ওগুলাতে হলো 21% ডিসকাউন্ট, ফ্ল্যাট 21% ডিসকাউন্ট। আর ডেলিভারি ভাই যার যারটা হ্যাঁ হলে যাবেন, ডেলিভারি ফ্রি না। আচ্ছা ডেলিভারি ফ্রি না, ডেলিভারি ফ্রি না। আসলে এরপরও মনে করে যে আসলে আইলে হয়তো বা ডেলিভারি বাবদ অনেক টাকা, আসলে এরকম কোনো কিছু না। ডেলিভারি ভাই আমি ভ্যান চালায় লয়ে যাবো না, ভ্যান গাড়ি ভ্যান চালায় লয়ে যাবো, আপনি হ্যালো কথা বলবেন, আমি 4-5 জন ভ্যান গাড়ি খাড়া করা দেবো, সবই আমার বিশ্বস্ত ভাই। আপনি সবার লগে নিলামে ডালাইবেন হ্যাঁ করে যে ভাই এই জায়গায় যাবো কত, যে 2 টাকা কম আপনি হেরাদার লিয়ে যান। এই সো এরপর আপনি কমানোর পর আপনি আমারে করবেন, আমি যতটুকু পারি ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাই। হ্যাঁ, আর বাকি কি করার লাগে সব আমি করে দেবো ইনশাআল্লাহ। ভাই তাহলে শুরু করেন। আসলে শুরু করি সবসময় ভাই ডোরেমন ফ্রিজ দা। ডোরেমন বলতে অল্টারনেট কোনো ডোরেমন ফ্রিজ হয় না, ছোট ফ্রিজ হয়। ডোরেমন ফ্রিজ হলো ভাই আমি কই 860 ফ্রিজ 1B6GDEL মডেল, 132 লিটার নিট আর 132 লিটার গ্রোস আর 129 লিটার নিট। অনেকে আমার ফোন দিয়ে ভাই 132 লিটার ফ্রিজ আসেনি, আমি আছে তো 129। না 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 132, মানে হ্যাঁ আমি কেমনে বুঝাবো যে লিটার অল্টারনেট হয় দুইটা, একটা 132 লিটার আর একটা নিট হয় 129 লিটার। আপনার প্রপারলি ইউজ করতে পারবেন 129 লিটার। এখন 129 লিটার আসলে কি, অনেকে কইয়া দেয় 129 লিটার রাখতে পারবেন, আসলে কেমনে রাখতে পারবেন? মানে 129 লিটার হলো পানির লিটারটা আছে, আপনি যে লিটারটা আছে এমনি বোতল ভরবেন এটা হইব না, ডাইলে 129 লিটার আপনি রাখতে পারবেন। যেমন এটার ভিতরে যদি 129 লিটার ঢালেন তৈলে হয় লোড নেবো, কিন্তু বোতল সহ ঢুকাইলে হয় 129 লিটার
ঢুকবো না, এই হলো হিসাব। আচ্ছা, এখন দেখা যায় এটা হলো ভাই 50-50 850 1B6 GDEL মডেল। খুব সুন্দর এটা ডিজাইন। এটা হলো ভাই উপরে ডিপ নিচে নরমাল। আমি আসলে নিচে ডিপের কোনো ফ্রিজ বেচি না, আমার যা আছে সব হলো উপরে ডিপের ফ্রিজ। এখন যেটা দেখবো এটা হলো ভাই এটার দাম কই নেবে ভুলে এসেছি। এটার দাম হলো আপনার ডিসকাউন্ট দেয় 21,500। আমার কাছে কোনো প্লাস মাইনাস সামথিং নাই, হবে এটা একটা এরকম কোনো কিছু নাই, কাট টু কাট হিসাব করে দেবো। এখন 21,500। এখন যেটা দেখবো এটা হলো 1D4 GDEL মডেল 157 লিটার গ্রোস 144 লিটার নিট। এটা হলো 960 ভাই। এখানে একটা গুড একটা ইনফরমেশন দেবো, এইটার ডিপ আর এটার ডিপ সমান সমান, শুধু এই নরমালটা একটু বড়। এই দেন খুলে দেখলে বুঝতে পারবেন আপনি। রাইট, নরমালটা একটু বড়। হ্যাঁ, ডিপ সমান, নরমালটা একটু বড়। এটা হলো ডিসকাউন্ট, এটা রেট হলো 27,090 টাকা, 21% ডিসকাউন্ট দিলে 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা। 23,000 টাকা। হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো 1D4 GDEH ডাবল এক্স মডেল 157 লিটার গ্রোস 144 লিটার নিট। এই যে মডেলটা বললাম EH, এটা অল্টনে হইলো সব কিছু দামের ব্যবধান হইলো ডোরে। গ্লাসে বা কালারে কোনো দাম নেই। অনেকে গোডাউনে দেখায় যে ভাই এই কালারটা, আসলে গোডাউনে সবাই যায় দেখে যে আসলে এই কালারের ভিতরে ব্রাইটেস্ট কালার আছে কি ভাই, আমরাও পাঠাই দিই যে মানে আপনি যায় দেখেন গোডাউনে। সেম জিনিস কিন্তু 950, ওইটাও 950, এটাও 950। এটা একটু ডোরের ডিজাইনের কারণে দামটা হালকা একটু ব্যবধান আছে, তারপরে খুললা দেয়। অনেকে দুই নয়নে দেখতে চায় যে আসলে ভিতরে দেখি জিনিসটা কেমন, বিষয় কিন্তু একই, তারপরে ভিতরে কৌতূহল রয়ে যায়। ডোরের লগে লগে অন্য কিছু চেঞ্জ হইলো, এই যে এই জায়গায় এই দুইটা হলো হালকা একটু চেঞ্জ আছে। হ্যাঁ, ডোরের ডিজাইনটার কারণে মডেলটা চেঞ্জ। মডেল বলতে কি মডেলটা সেম আছে, শুধু নামটা একটু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এই কারণে এটার দামটা একটু বেশি। এটা ডিসকাউন্ট দেব 23,644 টাকা। 23,644 টাকা। হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো দুই জমজ ভাই, কিন্তু একটা তিল আছে একটা তিল নাই, বাস এমনি চিন্তাই আমরা। এটা কারণটা কি কয়ে দিতেছে, এটাও 11, এটাও 11, এটাও 213 লিটার, এটাও 213, এটা 176, এটাও 176, দুটোটা সেম, A to Z সেম, তিল খালি এই জায়গা আছে। এই যে এটা হলো তিল, এই যে তিলটার কারণে না দুই ভাই চেঞ্জ, ঠিক আছে? এই তিলটার কারণে এটা হলো বড়, এটা হলো ছোট, সাইজে না দামে, ঠিক আছে? হ্যাঁ, এটা খুললে দেয় উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো 2024-এর। এখন সবাই কইবো এই 2024-এর বেচে, আর জনে কি 23-এর বেচে? না, সবাই 24-এর বেচে। এখন আপনি বুঝবেন কেমনে? ঘটনা হলো এই যে ভাই, এই জায়গায় এই যে ছোট ফ্রিজে এই জায়গায় এটা বারটা দিছে, আর আগে যে ফ্রিজ গুলো ছিল ওইটা এই বার ছিল না, নতুন করে এটা বার হয়েছে। এই যে যেটা যে আছে না, এটাও দেখাই ভাই। আচ্ছা, এটা ওই যে যেটা এটা দিয়ে রাখছে, এটাই হলো 24-এর মডেল, ঠিক আছে? এই সেম কিন্তু A to Z সব সেম, শুধু ডোরের ডিজাইনের কারণে দামের একটু ব্যবধান আছে। এটা 28,400, এটা 27,802 টাকা, ঠিক আছে? আর গ্যারান্টি ওয়ারেন্টি করে দিই, ওয়ালটন আপনার ছোট লন, বড় লন, মাঝারি লন, যেমন মন তেমন লন, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম। এটা হলো 12 বছর পর্যন্ত হলো কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, অথরাইজ সার্ভিস 5 বছর। এই যে ওয়ারেন্টি গুলা কইলাম, এই ওয়ারেন্টি গুলা কি হবে, আপনি রেজিস্ট্রেশন করে যদি না নেন, এই ওয়ারেন্টি গুলা হাওয়া উড়ে যাবে। অবশ্যই আপনার রেজিস্ট্রেশন করে গেলে, রেজিস্ট্রেশন করে নিলে এগুলা কোনো প্রবলেম হবে না আপনার। সারা বাংলাদেশে জেনে মন চাইলে যান, ওয়ারেন্টি আপনার ঘরে যা পৌঁছে যাবো। এখন যেটা দেখবো এটা হলো 1F3 GDEH 176 লিটার গ্রোস 163 লিটার নিট। এটা হলো EH মডেল। এই যে এটা হলো ডোরের ডিজাইনটা এরকম, আর এটার ভিতরে আরো আপডেট কালার আছে আমার কাছে। এই যদি এই কালার পছন্দ না, এটার ভিতরে রেইনবো কালার লাগবো, বা মাকড়সা কালার লাগবে, স্পাইডার কালার লাগবে, সুপারম্যান কালার লাগবে, কোন কালার লাগবে সব আছে। না থাকলে আমার তো রং আছে, আমি আইকা বানাই তাও দিব ভাই। হ্যাঁ, আর এটা হলো আপনার 176 লিটার গ্রোস 1050। এটা কিন্তু ভাই এটা একটা বেলকা আছে, কি বেলকা আমি আপনাদের দেখা দিই। এই জায়গায় না অনেকে, যেমন আমার মায়ের আমার বোনেরা যখন আমার শোরুমে আসে, তো এটা তো আমি ভাই সবটার নিচে রাখছি। এই নিচে রাখার কারণে না অনেকের শোরুমে দেখি এটারে একটা স্ট্যান্ড বানায়, স্ট্যান্ডের উপরে রাখে, আমিও বানাইছি, আমি দাম আপনাদের। তো ওইটার কারণে না একটু ছোট বড় লাগে, তখন অনেকে আমার বোনেরা যে কয় ওই দোকানেরটা তো একটু বড় দেখছিলাম, এটা তো একটু ছোট ছোট লাগতেছে। আসলে পুরাই ভাই বেলকা। আপনি মালটা কিনবেন এই জায়গাটা দেখা, এই যে ডিটেলসটা দেখা, রাইট, মানে এটা দেখে কিনবেন, ডিটেইলস দেখতে পার, কালারটা দেখতে, কালারটা বাস, আর কিচ্ছু না। এই ডিটেলসটা দেখে কিনলে ভাই আপনি বেলকা হবে না। আচ্ছা, আপনি জানতে মন চায় হ্যানতে কিনেন, আপনি ঠকবেন না। এই হলো সিস্টেম। এটার রেটটা হলো আপনার ডিসকাউন্ট দেবো 26,200 টাকা। 26,200। হ্যাঁ। আচ্ছা, এখন যেটা দেখবো এটা হলো ভাই 1F3 GDEL
এটা হলো 176 163, এইটা আর এইটা একটু বড় ছোট লাগতেছে না? হ্যাঁ ভাই, এইটার আমি আবার স্ট্যান্ডের উপরে উঠাই দিছি। এই দুটার এইভাবে রাখার কারণ কি, এই যে লাইক বুঝা লেগে যে আসলে স্ট্যান্ডের উপরে রাখলে ফ্রিজটা বড় লাগে, আসলে ফ্রিজটা বড় না, আপনি এই ডিটেইলসটা দেখে নিন। রাইট, ঠিক আছে, দুটোটা তো সেম না ভাই? সেম সেম সেম, শুধু ডোরের ডিজাইনটার কারণে দামের একটু ব্যবধান আছে। আচ্ছা যাক, এটা ডিসকাউন্ট দেয়, এটাও কিন্তু 10 এটা ডিসকাউন্ট দেয়, এটা 25,800 টাকা। 25,800 টাকা ভাই। এরপরে যে কালারটা দেখো ভাই, কালারটা ভাই এটা তো একদম জ্বলন্ত না, জ্বলন্ত না ভাই, এটা হলো মনে হইতাছে বাইরে আবরতাছে। হ্যাঁ ভাই, আবার হইলো যে এক ধরনের ইয়া থাকে না, জ্যোৎস্নার মতো একটা কালার থাকে না ভাই? কালারটা কিন্তু আমার অনেক পছন্দ। আমি যেদিন ফার্স্ট এই ফ্রিজটা খুলছি না, খুললে আমি অবাক, আয় হায় এরকম কালার আসলে আমি এই ফার্স্ট আমার শোরুমে আইছে। আপনি আবার অনেক ভিডিও দেখছেন কিন্তু এই কালারটা দেখেন নতুন আইছে ভাই। এটা হলো মডেল হলো 2H2 GDEL মডেল, 282 লিটার নি গ্রোস আর 265 লিটার নি 15.5 সিফটি, উপরে ডিপ নিচে নরমাল। ওয়াও, ভিতরে কিন্তু জায়গা আছে প্রচুর, অনেক বড় কিন্তু, আমার 2 হাত, মানে 1 হাত 2 হাত, অনেক বড়। এটা দেখতে মনে হচ্ছে শর্ট, পরে নামাইলে ছোট লাগবে কিন্তু ভিতরের দিকে স্পেস আর এই সাইডে হলো একটু বেশি আছে। ঠিক আছে, এটা ডিসকাউন্ট দরে এটা 33,400 টাকা। 33,400 টাকা, 400 টাকা। আর এখন যেটা দেখবো, এটা হলো একটা রয়্যাল কালার, প্রিমিয়াম কালার, রাইট। মাল্টিন্যাশনাল যেসব ফ্রিজ গুলো থাকে, আসলে এখন কারে মাল্টিন্যাশনাল না কম, আমগো ওয়ালটন হইলো 40টা দেশে ইম্পোর্ট করতেছে, এক্সপোর্ট করতেছে সরি। এখন এটাও কিন্তু মাল্টিন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে। ঠিক আছে, কালার গুলো এত সুন্দর সুন্দর করতেছে, যেটা আসলে আমি নিজে বাচ্চা বাচ্চা নিয়ে কালার স্ট্যান্ডার্ড কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। খুললা দেখে এটা, ওয়াও, ভিতরে আরো বেশি সুন্দর। ভিতরে তো টেম্পার গ্লাস কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভাঙবো না। রাইট, এটা হলো টেম্পার গ্লাস। আপনি অনেকে মনে করে আড্ডির খোঁচা মোচা লাগলে ভাঙে জায়গা, আসলে ভাঙবো না। আর এটা মডেল হলো 3X7। কোনো রেকর্ড কি আইছে এই পর্যন্ত ভেঙে গেছে? না, ও হরহর ব্যস্ত আছি, একটাও কয় নাই যে ভাই ভেঙে গেছে, কারণ এটি 2024 আইছে তো, একবার নতুন করে আইছে, বানাইছি ওরকম। আপনি যদি থায়ের গ্লাস দিয়ে বানায় বাড়ি দেওয়ার লগে লগে ভাঙে যাবো, কিন্তু এটা হলো টেম্পার গ্লাস, তো ভাঙবো না। এটা শুদ্ধ ভাঙবো ভাই, এটা শুদ্ধ ভাঙবো না ভাই, এটা হলো টেম্পার গ্লাস। পরের কথা, কিন্তু দাগ ঘুষিয়ে দিচ্ছেন, একটা দাগ যে বইবো, একটা স্ক্র্যাচ বইবো, ওটাও নাই। হ্যাঁ, সিস্টেম ওয়ালটন এত আগে গেছে, আপনি আসলে আয়া দেখে আতাইলে বুঝবেন যে আসলে ওয়ালটন জিনিসটা কি। মডেল হলো 3X7 GDS মডেল, 17.5 সিফটি, 360 লিটার গ্রোস আর 301 লিটার নিট। এটা হলো 50-50 ডিসকাউন্ট দরে দেবো 35,937 টাকা। আমি হালকা একটু বেশি লোক 36,000 বেচবো ভাই। আচ্ছা আচ্ছা, 36,000 কি লেবেছেন ভাই? কারণ কি, কালারটাই হলো করা, এই কালারের গুলো কিন্তু দাম না, একটা রাউন্ড ফিগার করছি ভাই, লাভই করে সীমিত। এই 5-10 টাকা 20 টাকা বেশি দিলে চা খান ভাই, দিয়া চা খাইলে আপনি আমার এনে আইবেন, আমি 8টা বইরা খাওয়া দেবো, কিন্তু ওই খুচরা দিয়ে দিচ্ছি। আর এখন যেটা দেখবো, এটা হলো 3D7 GDEL মডেল, এটা হলো 20 347 লিটার গ্রোস, 345 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। এটা আবার একটু মোটা বেশি, একটু বেশি মোটা হয়, হলো বোমা। ভিতরেও মোটামুটি জায়গা স্পেস আছে, আর ডিপে একটা লাইট আছে। হ্যাঁ, আর ওই যে ভেজিটেবল বক্সটা, এটা একটু ইউনিক। কোন ফ্রিজে ভেজিটেবল বক্সটা এরকম হইব না, শুধু এই একটা ফ্রিজে ভেজিটেবল বক্সটার উপরে গ্লাস দেওয়া, এটা কিন্তু ভাই গ্লাস, এটা আবার টেম্পার গ্লাস না। হ্যাঁ, এমনি নরমাল গ্লাস। হ্যাঁ, এই এটা কি ভেঙে যাওয়ার সম্ভাবনা? এটা যদি হাতের থেকে পড়ে যায় তাহলে ভেঙে যাবো। আর এটা হাতের থেকে পড়ার কিছু না, এটা হলো স্লাইডিং। ঠিক আছে, আর এটা হলো 48,790 টাকা, এটা ডিসকাউন্ট দেব 38,790 টাকা, 10 টাকা ডিসকাউন্ট। এটা যেটা আছে, এটা হলো 14 সিফটি, এটা 50-50, উপরে ডিপ নিচে নরমাল। খুলে দেই, ওয়াও ভাই, ভিতরে তো হিউজ জায়গা আছে, মোটামুটি একটা স্পেস আছে ওর। তো ছোটর ভিতরে একটু লম্বা, কিন্তু ভিতরে স্পেস আছে। আর এটার ভিতরে যদি এই কালার পছন্দ না, যেমন এটা ফুল ব্ল্যাক আছে, ব্ল্যাক এর ভিতরে এই শেডটা ভালো লাগতেছে না, এই শেডটা ছাড়া নিবো, আমার কাছে এই শেডটা ছাড়াও আছে, সিলভার আছে, যেই কালার চাই এই কালারে আমার কাছে আছে। এটা হলো আপনার 41,090 টাকা, 21% ডিসকাউন্ট দেব 32,400 টাকা। ভাই এই ডিজাইনটা যে করছে, এটার লেগে কিছু আবার হইব নাই, দাম বাড়বো নি? দাম বাড়বো না, এটির কারণে কোনো দাম বেশি কম নাই, কালারের কারণে দাম বেশি কম নাই, শুধু ফ্রিজ বড় নিবেন ছোট নিবেন এটার কারণে দাম বেশি কম আছে। আর অবশ্যই বারবার করে রেজিস্ট্রেশন করে কিনবেন। রেজিস্ট্রেশন করতে ভাই টাকা লাগে না, আমার যে ইদানিং অনেক ভাই ফোন দিতেছে, ভাই রেজিস্ট্রেশন করলে আবার এক্সট্রা কত টাকা দিতে হয়। আসলে রেজিস্ট্রেশন করতে টাকা লাগে না, ওটা ফ্রি। এটা যে দোকানদারের থেকে কিনবেন, আর যদি শুধু ওয়ালটন সেলার হয়, আদার্স কোনো সেলার না হয়, বা হ্যার শোরুমে আদার্স কোনো প্রোডাক্ট নাই, ওই ক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন হ্যার থেকে কি নিতে পারবেন। বা হ্যাঁ, যদি ওয়ালটনের লগে ভ্যারাইটিস বেচে, তাহলে হ্যাঁ দেখবেন ওয়ালটনের ডিলার না, হ্যাঁ রেজিস্ট্রেশন করে দিতে পারবো না। যদিও করে দিতে পারে, মনে করেন আনঅফিসিয়াল দিয়ে যাবো, আবার রেজিস্ট্রেশন অফিসিয়াল নি, ওটা অফিসিয়ালি না। আবার রেজিস্ট্রেশন করে অফিসিয়ালি হইবো কেমনে, এটা বুঝবো কেমনে? এটা বুঝবো কেমনে, যেমন এজ লাইক এ মোবাইল আছে আমার কাছে, আমি এই যে মোবাইলটা দেখাই,
এই যে অফিসিয়ালি যেটা হয় সেটা হলো এই যে ইজি রেজিস্ট্রেশন একটা অ্যাপস থাকে, এটা যেমন আমি ওয়ালটনের ডিলার, আমি ওয়ালটনে প্রেস করলাম, এই জায়গায় আমার মোবাইল নাম্বার দেবো, যেমন আমার মোবাইল নাম্বার দা ওয়ালটনে একটা খোলা আছে, পাসওয়ার্ডটা দিব, দেওয়ার পর আমি যখন লগ ইন করবো তখন একটা পেজ ওপেন হয়ে যাবো। আচ্ছা, এই পেজটা যখন ওপেন হইব না, এই জায়গায় সব ফ্রিজে একটা সিরিয়াল নাম্বার আছে, এজ লাইক আমি একটা ওয়ারেন্টি কার্ডে দেখাই, যেমন এই যে ওয়ারেন্টি কার্ডটা আছে না, এই ওয়ারেন্টি কার্ডে একটা সিরিয়াল নাম্বার আছে, এই যে সিরিয়াল নাম্বার, ঠিক আছে। এই সিরিয়াল নাম্বারটা যখন আমি এই জায়গায় স্ক্যান করবো, ঠিক আছে, পুরো ডিটেলস এটা আয়া পড়বো, যখন আইবো না এই জায়গায় স্ক্যান করবো ওয়ারেন্টি চালু হয়ে যাবো। এই জায়গায় আমি নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দা রেজিস্ট্রেশন টিপ দেবো, টিপ দেওয়ার লগে লগে আপনার সামনেই ভাই মোবাইলটা থুয়ে দেবো, আপনার কাছে দেখবেন 1 মিনিটের ভিতরে আপনার কাছে মেসেজ গেছে। যেমন আমি জায়গাটা রেজিস্ট্রেশন করছি, এই যে এটা রেজিস্ট্রেশন করছি, এমডি শফিকুল ইসলাম, এরপর খায়রুল ইসলাম, এই যে ভাই দেখেন নাম্বার সব, হ্যাঁ এটি সব ডিটেলস। ইভেন আপনার কাছে ভাই একটা মেসেজ যাবো কোম্পানি থেকে যে এটা আপনার নামে নিবন্ধন হয়েছে, যে এই বারকোডটি, সবটার একটা বারকোড আছে, এই বারকোডটা নিবন্ধন হইব, কোম্পানি যখন কোনো সার্ভিসের জন্য যাইবো, এইটা হলো একটা স্ক্যানার, বা এটা যখন স্ক্যান করবো আপনার পুরো ডিটেলস আয়া করবো যে হ্যাঁ আসলে আনলো প্রোডাক্ট। হ্যাঁ। এই আবার অনেকে কি কয় ভাই বেলকা দিয়ে বেচে, কিরকম বেলকা ওটাও কয়ে দিয়ে, অনেকে ভাই নিয়ে চালাইতে থাকেন না, 5 বছর পরে নষ্ট হলে 3 মাস 4 মাসের একটা ডেট বয়, ওদিন তো ওয়ারেন্টি চালু করে দেবো। এটা ভাই 9 দিয়া 6 বুঝাই দিল, এটা ভাই মিসা কে লেগে হাই রেজিস্ট্রেশনটা করতে পারবো না। এখন ভাই আপনার আমি একটা বেসিক নলেজ করে দিই, আপনার 5 বছরের ফ্রিজ যদি আপনি চালান, ওটা 3 মাস 6 মাস 9 মাসের গ্যাপে একটা ওয়ারেন্টি কার্ড একটা ডেট বহা দিলেন, কোম্পানির লোককে এতই বোকা, হ্যাঁ বুঝবো না। আপনার 5 বছর চালান না ফ্রিজ, যে 6 মাস বহা দিচ্ছেন, এটা কোম্পানির লোক যা দেখলে বুঝে যাবে, ওই সময় আপনার কি করবো, ওয়ারেন্টি কার্ড একটা ক্লেম করে পুরো ওয়ারেন্টি বাদ দিয়ে করবো, ওই যে একটা রিপোর্ট দিয়ে দিব, বা স্যার এটা এরকম এরকম হয়েছে, পুরো ওয়ারেন্টি বাদ, আপনি তখন ওই ফ্রিজটা কিচ্ছু করতে পারবেন না, বাইরে কোম্পানির ছাড়া বাইরের লোকটা টাকাটা ঠিক করাবেন। এই হলো সিস্টেম, তো অবশ্যই রেজিস্ট্রেশন করে কিনবেন। আর এখন যেটা দেখবো এটা হলো 2F1 GDE ইনভার্টার, এটা হলো ভাই নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল। ভাই এটার ভিতরে এবার মেশিন মোশনের সিস্টেম দেখা এটা হলো নন ফ্রস্ট, এখান যেটা আছে না, এটা হলো হাওয়া দিব, হ্যাঁ। আর এই যে লাইটটা, এটা কিন্তু লাইট, হ্যাঁ, আমরা দেখতে মনে হচ্ছে আসলে লাইট না, এটা লাইট, এটা যখন জ্বলবো না রোমান্টিক একটা ফিল দিব, এটা লাইটটা খুব সুন্দর একটা আরজিবি নাকি ভাই, ওই যে আরজিবি নাকি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো পুরো একটা ব্লু কালার, আপনি যদি অন্ধকার ঘরের ভিতরে ডিপটা খোলেন না, পুরো ঘরটা ব্লু হয়ে যাবে, সুন্দর একটা ইয়ে হয়ে যাবে, ফিল আয়া পড়বো। আর এটা হলো পুরোটা নরমাল। ভাই ভিতরে এই যে এই জিনিসটা এটা হলো চাইল্ড রুম, হ্যাঁ, এটা খুলে দেখাই আমি, এই জন্য করে দিলে ইংলিশ পড়তে যায় পড়বো, ঠিক আছে। হ্যাঁ এটার ভাই নিচে ইয়া গ্লাস দিচ্ছে না, হ্যাঁ এগুলা টেম্পার গ্লাস ভাঙবো না, হ্যাঁ টেম্পার গ্লাস দেওয়া আছে। আর এটা কি দিচ্ছে ভাই, এটা হলো ওই যে অনেকে আছে না যে বা ডায়াবেটিস হলে ইনসুলিন রাখে বা চকলেট রাখে, এর ভিতরে রাখতে সুন্দর একটা সিস্টেম, ঠিক আছে। হ্যাঁ এটা সচরাচর কারো কাছে নাই, আছে খুব কম। এটা হলো 2024-এর, এটা হলো নন ফ্রস্ট 261 লিটার, 221 লিটার, এটা হলো 15 সিফটি, এটাও 21%, অনেকে 2024-এ 21% দেয় না, এটাও 21% ভাই দিয়া রেট হইব 34,700 টাকা, মাত্র 34,700 টাকা। হ্যাঁ। আর এখন যেটা দেখবো এটা হলো ভাই 5F3 GDELDD মডেল, অনেকে এই ফ্রিজটা শোরুমে নাই কিন্তু কয় আছে, গোডাউনে যা দেখতে পারবেন, কিন্তু আয়া গোডাউনে দেখতে চাইবেন, তবে গোডাউনে যাওয়া যাবে না, আপনি অর্ডার দেন আমি আইনা দিচ্ছি, দেখবেন আমগো মতো লোকের ফোন দিব বা আদার্সে ফোন দিব বা আইনা দেন, এরকম সিস্টেম। তো আপনি নিজে হাতে হাতে দেখে নিতে পারবেন আমার শোরুমের থেকে। আর এটা হলো 5F3 GDELDD মডেল, 561 লিটার গ্রোস আর 501 লিটার নিট, এটা হলো ডুয়েল কন্ট্রোলার, এখান তো কন্ট্রোল হইব, মোবাইল তো কন্ট্রোল হইব, 2 পার্ট। ওয়াও, এই সাইডটা হলো পুরাটা ডিপ, আর এই সাইডটা হলো পুরাটা ফ্রিজ ভাই, হ্যাঁ এটা আসলে কথা, এই যে স্বপ্নের ফ্রিজ। হ্যাঁ, আর এইসব ডাবল ডোর মানে কিন্তু বড় লোকের ফ্রিজ, এটা গরিবের ফ্রিজ না, কিন্তু ভাই এইচআর ইলেকট্রনিক্স এর গরিবের ঘর এই ফ্রিজটা দিব ইনশাআল্লাহ, দিব ভাই 100 তে 100। আচ্ছা, যে রেটটা দিব না একদম অনেস্টলি কথা ভাই, কাস্টমার অবাক হয়ে যাবে যে কেমনে সম্ভব। অনেকে কইবো হ্যাঁ কি ঘরে ফ্রিজ বানায় না ভাই, এটা সব অফিসিয়াল ভাই, 2 টাকা কম লাভে সেল করে দেবো। তারপরে কয়ে দিই এটা হলো রেট 96,990 টাকা, কারণ এইটা তো গরিবে কিনতে পারবো না, এখন এটার নামালাইতে অনেক নিচে ভাই। এটা হলো ডিডি মালে যেহেতু ডিজিটাল ডিসপ্লে গেছে 18, কিন্তু এটা আমি 18 দিব না, এটা আমি দিব 21 টাকা ভাই। মাশাআল্লাহ ভাই, ভালো লাগছে ভাই, এই সবেরতে মানে এই জিনিসটা যে করছেন ভাই, অনেকের দোয়াইবো ভাই দিন থেকে। এই 21 দেওয়ার পর আরো আছে, হেটাও আমি গোপন রাখবো না, কয়ে দিবেন। হ্যাঁ এটা 21% দিয়ে আইবো 76,662 টাকা, 162 বাদ 76,500। আচ্ছা 76,500, ওই 162 দিয়ে এমবি কিনবো, কিনে আমার ভিডিও দেখবো, বাস শেষ, এই খালাস। আচ্ছা ঠিক আছে। এখন যেটা দেখবো এটা হলো 3B0 GDENDD মডেল, আর এই একটু আড্ডা দাও ভাই। ভাই এটা তো যে দেখছিলাম ভাই, এটা তো কর একটা না, আসলে যে দেয় হ্যাঁ না, একবার আড্ডা দেয় যে আমার দোকানে অনেক কাস্টমার এলে ডাবল ডোর না দেখলো এটার একটু আড্ডা, জিনিসটা কি এরকম করে দেয়। দেখেন আমি কই এটার মধ্যে হাত দিলে যেমন লাগে না ভাই,
এর মধ্যে আদিলে এরকম লাগে না ওটা হলো গ্লেজি গ্লাস আর এটা হলো ম্যাট গ্লাস, এটা দেখতে অন্যরকম একটা ফিল আয়া পরে। দুইটা সেম, এটা হলো 3B0 GDENDD, এটা 3B0 GDEL 341 341 320 320 18 সিফটি 18 সিফটি, ভিতরে সব সেম, এ টু জেড সেম ভাই। ঠিক আছে, রাইট। এটা যা দেখছো না ভাই এটাও সেম সেম, একদম সেম, এ টু জেড সেম, এনে কোনো ব্যবধান নাই, ভিতরে কোনো ব্যবধান নাই, ডোরে একটু ব্যবধান আছে, এটাও ইনভার্টার, আর ইনভার্টার হলে ভাই এই যে ছাপ্পা দেওয়া থাকবে ইনভার্টার, আর এই জায়গায় লেখা থাকবে আল্ট এনার্জি সেভার, ঠিক আছে। এই ডিসকাউন্ট দিয়ে এটা 18% ডিসকাউন্ট দেবো 40,000 টাকা, এটা 18% ডিসকাউন্ট 21%, সরি এটা 21% ডিসকাউন্ট দেবো 38,000 টাকা। 38,000 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে এটার যে ম্যাট ডোর, এখন এটার লেগে কি টিয়া পয়সা বাড়তো না? না, একই কালারের কোনো দাম নাই, ম্যাটে কোনো দাম নাই, এটার ভিতরে ম্যাটের লগে যদি ডায়মন্ড লাগাই না থাকে তাও এমআরপি যা আছে 21%। আচ্ছা ঠিক আছে। এই আমার এখানে কোনো ওই যে আছে না যে এটা একটু আপডেট হয়েছে এটার লেগে একটু ব্যবসাটা বেশি করে নিলাম, এরকম কোনো কিছু নাই, এ টু জেড সব সেম, আপডেট সেম, ব্যাকডেট সেম, আমি সেম, সব কিছু সেম ভাই। এখন যেটা দেখো এটা হলো 3D8 GDEH ইনভার্টার ডাবল এক্স, এটা হলো 348 লিটার গ্রোস, 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। এটা তো ভিতরে একটা বালকির মতো, মানে একদম ভিতরে সব খেয়ালে হয়, অনেক বড় ফ্রিজ, দেখতে মনে হইতাছে শর্ট, এটাতে নামাইলে আরো একলা যখন ঘরে নিব না তখন এটা আরো বড় লাগবে। আমার দোকানে তো অনেক ফ্রিজের লগে দেখাইলে ছোট ছোট লাগে, সেম জিনিস। এটা হলো ডিজিটাল ডিসপ্লে টাচ, আর এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হলো 18, এটা হলো 21, এটা 21% দা রেট আইবো 39,900 টাকা, এটা 18% দা রেট আইবো 42,762 টাকা। আচ্ছা ঠিক আছে। এখন যেটা দেখো এটা হলো 3F5 GDEHDD মডেল ডিজিটাল ডিসপ্লে, এটা হলো ওয়ালটন ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। এখন অনেকে কয় ফ্রস্ট ফ্রিজ, আসলে ফ্রস্ট অনেকে বুঝে, যেমন আমার মা একটা ফ্রিজ চালায়, এমন বরফের বরফ ধরে এটারে মানে স্ক্রু ড্রাইভার লয়, একটা বড় একটা স্ক্রু ড্রাইভার এটার লগে হাতুরা লয় দেখ বাড়ি এরপর আমার ঘরেও তো এটা আছে ভাই। এই যে এই ফ্রিজ, এখন ফ্রস্ট ফ্রিজ বলতে মনে করে আসলে এই ফ্রিজের 4 ইঞ্চি 5 ইঞ্চি বাইরে যাবো না, কারণ আমগো ঘরে যে ফ্রিজটা আছে এই ফ্রিজটার গ্যাস হলো 134 নাম্বার গ্যাস, ওই গ্যাসটা ফ্রিজে বরফ এত বেশি ধরে যেটা অকল্পনীয়, ওই ফ্রিজের জায়গা ছোট করে লাই, এরপর এটা ভাঙ্গা বাইরে করতে হয়। এখনকার যেটা আছে এটা তো R600A গ্যাস, এই গ্যাসটা হলো হালকা পাতলা একদম চিকন, এটা এই যে সাইডটা যে আমরা খুললাম না, এই সাইড থেকে হালকা চিনি গুঁড়া বরফ হবে, যেটা আমরা ডলা দিলে পরিয়ে হবে, এরকম একটা বরফ হইব সিস্টেম। হ্যাঁ হালকা বরফ হবে, এত বেশি বরফ ধরবো না, এই জন্য এটা কয় সেমি ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে। এই ইনফরমেশনটা অনেকে আছে কয় না, হ্যাঁ জানি, আমি আজকে জানলাম ভাই আপনার তো, এটা কয় হ্যাঁ জানি না যা কইবো কেমনে। এটা 380 লিটার হলো গ্রোস, 365 লিটার নিট, এটা হলো মনস্টার ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজের ভিতরে ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড় হলে 41,000 টাকা, ডিজিটাল ডিসপ্লে সহ হলে 44,500 টাকা। আচ্ছা যাক, তাহলে যার যেটা পছন্দ হয় এটা নিতে হবে, কোনো এটা একটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আমার কাছে আছে, স্পেস নিয়ে রাখতে পারেন, আপনি গোডাউনে যায় দেখতে পারেন, আমার হ্যান্ডে আপনার নিজে আমি গোডাউনে ছেড়ে দেবো ভাই, আপনি খুলে মুলে দেন কোনটা পছন্দ হয়, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে ভালো দেবেন, খালাস। এখন যেটা দেখবো এটা হলো ভাই 3X7 GDEHDD মডেল, 301 লিটার নিট, 307 লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নরমাল, ভিতরে গ্লাস দিয়ে রাখছে, ঠিক আছে। এই এটা কিন্তু ভাই একটু ছোট, 3B0 যেটা আছে এটা থেকে একটু বড়, কিন্তু দাম সেম, এটা যেমন 40,000 ওটাও 40,000, ডিসকাউন্ট দিয়ে ভাই 40,000। আচ্ছা যা রেট করে আছে এগুলো সব হলো ডিসকাউন্ট প্রাইস, 18% 21% দিয়া। এখন যেটা দেখবো এটা হলো 3A2 GDEL মডেল, কালারটা দাও ভাই, মানে স্ট্যান্ডার্ড এবং খুব প্রিমিয়াম একটা কালার, হ্যাঁ খুললে দেয় আরো ভালো লাগবে, 50-50 আসলে ঘরের সৌন্দর্য বাড়ায় দিব। হ্যাঁ ভিতরে তো হিউজ জায়গা, অনেক জায়গা, 50-50 তো। হ্যাঁ আচ্ছা, এটা কত লিটার ভাই? এটা হলো 312 লিটার হলো গ্রোস, আর 290 লিটার নিট, আসলে ইউজ করতে পারবো 200 নিট ভলিউমটা অনেকে ইউজ করতে পারবো, অন্য ভলিউম না। এরপর এই যেমন এটা আমি খুলতে একটু কষ্ট হইতাছে, হ্যাঁ একটু টাইট বেশি, আবার এটা টাটকা দিলে খুলে গেছে, অনেক কাস্টমার দেয় কি খালি এমনি করে দেখতেছে, কি দেন ভাই, মানে আমারে কয় না শর্মে, কয় কি ভাই এটা একটু শক্ত লাগে, এটা একটু হালকা লাগে, কইতাছে কি এটা কি ভাই অনেকদিন ডিসপ্লে দাস হলো এর লেগে কি লুজ লুজ হয়ে গেছে, আসলে না ভাই এরকম কোনো কিছু না, এটা হলো কি আপনি যখন দিবেন না, লাইন দিবেন না, তখন ওই ভিতর দিকে আস্তে করে টাইনা শক্ত করে লাগবে, এটা আপনি এইভাবে ধৈরা মরে এটা বুঝতে পারবেন না, এই হলো ঘটনা, ঠিক আছে। তারপর ভাইঙ্গা কয়ে দিলাম, অনেকে দিয়ে আয়া করে, আমার বাস্তব অভিজ্ঞতাতে কইলাম ভাই এটা এটা রেট হলো ভাই বরাবর 36,000 টাকা। এখন যেটা দেখবো এটা হলো 2B3 GDSH 223 লিটার হলো গ্রোস, 219 লিটার নিট, এটা হলো ভিতরে একটা মজার বিষয় আছে, যেমন
যেমন আর্টিকুলিং সিস্টেম আছে, ডিপে একটা লাইট আছে, আর নিচে ভেজিটেবল বক্সটা ট্রান্সপারেন্টের। এটার ভিতরে আবার অনেকটা ডিজাইন আছে, এই যে এই জায়গাতে একটা ডাইনামিক শেপ ভাই দাও। দেখছিলাম ওই সময় একটু আগে দেখছিলাম। ওটা হলো একটু বড়টা আমার কাছে, ওইটাও আছে, একটু আগে সেল হয়েছে, ডিসপ্লে করতে পারি না, লোক নাই, আপনারা আইলে দেখতে পারবেন। এটা রেট হলো ডিসকাউন্ট 30,500 টাকা। 30,500 টাকা। এখন যেটা দেখামো এটা হইলো হাহাকার ফ্রিজ ভাই আসলে হাহাকার, কালারটা এবং হচ্ছে ডিজাইনটা যে ফুলটা স্ট্যান্ডার্ড একটা ফুল, অনেক সুন্দর কিন্তু কালারটা আমার তো ভালো লাগে। এটা হইলো মডেল হইলো 2E0GD SH মডেল, 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট, 50-50 14 সিফটের ফ্রিজ, খুলে দেয়, উপরে ডিপ নিচে নরমাল। ওয়াও। হ্যাঁ আচ্ছা ভাই এটা ডিসকাউন্ট রেট, এটা রেট হলো একটু বেশি আছে 14 সিফটি, কিন্তু আরেকটা দেখাইছে এই জায়গায় ডাইনামিক শেপ দেওয়া আছে, এটা হলো এটার আপডেটটা, এটা ডিসকাউন্ট রেট এবো 32,800 টাকা। 32,800 টাকা। আর এখন যেটা দেখামো এটা অন্য কোনো ভিডিওতে ছিল না, নতুন উঠাইছি, এটা হলো 3X7GDEH। অনেকে আসলে টাচ নিতে চায় কিন্তু টেকাই হয় না, কিন্তু টাচের স্বাদ দেখতে চায় আসলে, হেল লেগে এইটা টাচ, এই ফ্রিজটা যদি টাচ লয় 40,000 টাকা লাগবে, এটা লইলে লাগবে 36,400 টাকা মাত্র, আরো 3600 টাকা কমে আছে গা। ঠিক আছে, এই খুললা দেয় ভাই। এটা 307 লিটার গ্রোস, 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, 3X7GDEH মডেল, ডিসকাউন্ট রেট হবে 36,400। আচ্ছা এখন যেটা দেখবো এটা হলো ভাই ডিজিটাল ডিসপ্লের ভিতরে সবচেয়ে পচা ফ্রিজ। কেমনে ভাই অনেকে কয় না আসলে, আবার অনেকে কয় যে হ্যাঁ কয় পচা, তার মানে কি হ্যাঁ এটা বাইতে নিয়ে চালাইবো, আসলে না ভাই, এটা কেলে গেলাম, এটা ডিসকাউন্ট রেট ভাই আপনার 39,000 টাকা, প্লাস নন ইনভার্টার প্লাস সোডো। এর লেগে আমি বললাম ভাই এটা পচা ফ্রিজ, আমার কাছে ভালো লাগে না, ওরে এর লেগে ভালো লাগে না, এটা কইতাছি। এটা যদি 39,000 হয় তাহলে আর 1,000 দামি এটা তুমি ইনভার্টার, আবার একটু বড়, আমি সোডা কেলে গেলাম, এই কারণে পচা ফ্রিজ 1,000 টাকা। হয় 39,000 টাকা, তারপরে কি ভালো লাগলো নিতার। আসলে কোম্পানির কি দরকার ছিল ভাই একটু কমাই দেওয়া? ওখানে বানাইছে কি লেগা, এরা আসলে কোম্পানি মনে করছে যে সবাই তো আর এক না, মানে আমি যে প্রচার এমনি করে ঘুরালাম এটা তো বুঝতে পারি। ঠিক আছে, এই হলো ব্যাপার। এটা অনেকে এই বিষয়গুলো ভাঙ্গা কয় না, আমি কয়ে দিলাম। ঠিক আছে, তারপরে ভাই আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনার যেটা ভালো লাগে আপনি এটা কিনে। আর এখন যেটা দেখবো এটা হলো 2 and 5 কালারটা করা না জিনিস। আসলে আপডেট যত কালেকশন আছে সব কিন্তু লইয়েছি, তাড়াতাড়ি আইবেন কিন্তু ভাই। আর এটা হলো 2 and 5 GDX, 295 লিটার হলো নিট আর 316 লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো 60-40, এটা একটু হেভি করছে। হ্যাঁ ওয়াও ভাই খুব সুন্দর, না গ্লাস দেয় নাই, ইয়া দিছে না, দিছে, অনেক হেভি। হ্যাঁ এটাও কিন্তু খুলুন যায়, খুলুন, ঠিক আছে, আবার লাগান যাইবো, এই যে ভাই লাগে আছে এই সিস্টেম, এটাও খুলে পরিষ্কার করে লাগাই তারপর। হ্যাঁ এটা হলো ডিসকাউন্ট দেয়। এটা হলো বর্তমানে ইনভার্টারের ভিতরে সবচেয়ে ছোট ফ্রিজ, এর চেয়ে ছোট আর ইনভার্টার কোম্পানি এখন আর বানায় না। ওই যে নন ফ্রস্ট একটা, আর এটা ফ্রস্টের ভিতরে একটা, এটা ডিসকাউন্ট রেট হইব 35,600 টাকা। 35,600 টাকা। হ্যাঁ আচ্ছা এখন যেটা দেখবো এটা হলো 2A3GDX মডেল, এটা হলো ওল্ড ভার্সন। আচ্ছা ওল্ড ভার্সন, এই সেম এর ওই যে দুইটা জমজ ভাই দিয়েছিলাম, একটা তিল আছে, ওইল ওল্ড ভার্সন, ওইল 2023 এর। এই যে এই সাইডে একটা বিট আছে, হ্যাঁ এই বিটটার কারণে আদি গেল্লা মডেল, উপরে ডিপ নিচে নরমাল, 2A3GDX, 176 লিটার নিট আর 213 লিটার গ্রোস, যা ডিসকাউন্ট রেট মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকা। অফার তো দিছিলেন উড়াদুরা, কমেন্টে কিন্তু ভাই অনেক কমেন্টে চালাই দিলে যে লয়ে গেছি ভালো হইছে, কিন্তু এখন কি আছে না গেছে? না এটা যেটা ডিসপ্লেতে আছে না, এটাও অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, কিন্তু আমার কাছে আরো আছে। আচ্ছা আপডেট যত কালেকশন আছে আমার কাছে সব আছে ভাই। আসলে একটা দুইটা ফ্রিজ লিয়া বই নেই, আপনার ভাই তো আমি ভাই একটু কথা আছে কিন্তু সর্বরাত ভাই, এই সর্বরাত উপলক্ষে আরো একটা ডিসকাউন্ট তো দিমুই, প্লাস একটা মজার একটা বিষয় দেবো। এটা আচ্ছা ঠিক আছে, শুনলেই মজা লাগবো। এটা কি অনেক ভিডিওতে দেখছি যে আমি দেখি কয় যে এটা 96,000, এরপর আপনার জন্য ভাই, আপনার জন্য আসলে ক্যাশব্যাক 1,000 দিব। আমার কাছে ওরকম ক্যাশব্যাক 1,000 দিও ভাই 95, এই কিন্তু ভাই আমার তে নিতে আইবেন ওই ক্যাশব্যাক মাইবা সব দিয়া কাইটটা মাইটটা সব খালাস করে ভাই 94,000 বেশি, ইভেন 94,000 কিনবেন, কিনা আবার পেট ভরে খাইয়ে যাবেন। কি খাইবো ভাই, কি খাইবেন? আমি ঢাকায় মানুষ তো ভাই, কাচ্চি ছাড়া বুঝি না, কাচ্চি খেলে না। আপনি দেখবেন, আপনারা একদম কলজাটা খুললা খাওয়া দেবো ভাই, আপনি আয়া দেখেন। আর সবচেয়ে বড় কথা কই ভাই, কিনতে এই যে আমার দোকানে আইবেন তা কিন্তু না, আমার দোকানে আইবেন ভাই বেড়াইতে, ঘুরতে, জানতে যে ভাই আমি একটা অল্টার ফ্রিজ কিনবো, এটার বিষয়টা আমার একটু কোন জানতে আইবেন ভাই। মন চাইলে কিনবেন, না মন চাইলে কিনবেন না, খালি ইনফরমেশনের লেগে হইলো ভাইয়ের দোকানে আয়া একটু ইনফরমেশন। ওয়ালটন যদি কিনেন
এই ওয়ালটন জগতের বেতাজ বাদশা হলাম ভাই আমি, আমার কাজ ভাই কিন্তু ওর ব্যাপারে সব জানি ভাই। ভাই আরেকটা কথা ভাই, অনেকে কমেন্ট করে ভাই যে ওয়ালটন ফ্রিজ 2 নাম্বার কিনছে নষ্ট হয়ে যায়, হিসাবটা কি? এখানে হিসাব হলো ভাই আপনি এই গ্রেড বি গ্রেড এটা কই দিতেছি, এটা আমি আগে দেখাইলি। এটা হলো ভাই একটা জাদুই বাক্সর মতো, এই সাইডটা হলো পুরাটা ডিপ, এই সাইডটা হলো পুরাটা নরমাল। ওই যে আয়নোজার আছে, অনেকে দেখছি এটার ব্যাপারে জানতো না, আমার ভিডিও দেখে দেখে স্টাডি করে অনেক হয় একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে গিয়ে মনে ফুটকি রাখছেন, এটা রাখছেন, এটা রাখছেন, সবই দিয়ে ফলো করে। যাক সমস্যা না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ যদি আমার ফলো করে যেটা কামাই ধরে আলহামদুলিল্লাহ, আমি খুব সমস্যা নেই। তো এটা হলো ভাই একটা খাবার বন্ধ একটা খাবারে যেমন এটার কাজটা এটা। আর এটা মডেল হলো 609 GD SDDD মডেল, ডুয়েল কন্ট্রোলার, টাচে কন্ট্রোল হইব, মোবাইলে কন্ট্রোল হইব। 619 লিটার গ্রোস আর 582 লিটার নিট রাখতে পারবেন আপনি, 582 লিটার। আর একটু কয়ে দেবে ভাই আর থিকনেসটা দেখেন, ওয়াও বিশাল একটা। আমি ভাই আসলে কি ভিডিও করে এ টু জেড সবকিছু দেখা দিই। অনেকে দেখছে আমার ফলো করে, হ্যাঁ বর্তমানে দেখা দিতেছে, যাক আলহামদুলিল্লাহ, দেখা দিলে সৎ পথে পর্যন্ত পাইছে, বাটপারি তো ছাড়ছে, যাক আলহামদুলিল্লাহ ওটাই ভালো। আর এটা হলো সেন্সর ডিটেকটিভ, আমরা যেখানে মুভ করবো না এই জায়গায় একটা 11টা লাইটিং করবো। এটা হলো সেন্সর ডিটেকটিভ, আমরা যেখানে মুভ করবো ওই ক্ষেত্রে এই জায়গাটা আপনার একটা লাইটিং এবার এমন সুন্দর লাইটিং মনে করে যে লাইটিং হলে ভাই বাংলাদেশি প্রোডাক্ট না, মনে করে যে নকপুরের লাইটিং না লাগাইছে, আসলে নকপুরের লাইট না ভাই, জার্মানি টেকনোলজি। নকপুরে এরকম সুইট একটা যে একটা মানে লাইটিং দেবো না, পুরো ঘরটা একটা রোমান্টিক ফিল দিয়ে দিব লাইটিং দেয় ভাই, এরকম একটা লাইট গ্লেজ দিয়ে দেবো, খুব ভালো লাগবে ভাই লাইটিংটা। সো এটা আপনি দেখে নিতে পারেন, আপনি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে নাই। এই হলো প্রোডাক্ট। আর হলো আপনার আমি আরেকটু লাস্ট কত কইলেন? 94,000। এরপরে যদি আহে তারপরে ওই জায়গায় 8টা করে খাওয়া দুম ভাই, কি খাইবো ওটাই খাওয়াবো। 94,000 লগে পেট ভর্তি খাওয়ান, ও লগে পেট ভর্তি খাওয়ান। তারপরে একজন আইলে তো ভাই লস, 4 জন আইবেন, 4 জন আয় খাই যাবেন, 4 জন, অনেকের ঘরে আবার 6 জন আছে ভাই, আমরা তো 6 জন। আমি তো আপনার লগে ভাই আছে, আমি লগে খাবো 7 জনে যাবো, ঠিক আছে, আয়া পেট ভরে খাই যাবেন। এখন অনেকে কয় যে ভাই আমি আসলে কিনা প্রতারিত হয়ে গেছি গা, নষ্ট হয়ে গেছে অল্প কয়েকদিনে। কিনছেন তো ভাই বিগড়ে, আবার কিনছেন তো মনে ভ্যারাইটিস আছে, এই দোকানের হ্যাঁ তো সার্ভিস আপনার ভালো মতো দিতে নেই, কারণ হ্যাঁ তো 3-4টা ব্যস্ত মাথা সিস্টেম উল্লে গেছে গা। এই হলো সিস্টেম। এখন আপনারা কই দেবে এ গ্রেড আর বি গ্রেড, এ গ্রেড চিনবেন কেমন আর বি গ্রেড চিনবেন কেমন। এই যে ভাই আসলে এই যে একটা ফ্রিজ, আচ্ছা হ্যাঁ, এটা হলো এই যে এই জায়গায় একটা ডিটেইলস দেওয়া আছে, বি গ্রেডের মালে এই ডিটেইলসটা থাকবো, প্লাস এই 12 বছর গ্যারান্টিটা থাকবো না, শুধু এর থাকবো, শুধু এর থাকবো, প্রোডাক্ট ইনফরমেশনতে থাকবো। ওখানে 12 বছর গ্যারান্টিটা থাকবো না, কিনলে ওটা তো 12 বছর নাই, থাকবো কইতে, এটা 3 বছরের গ্যারান্টি। আবার এই যে সব ফ্রিজ একটা ওয়ারেন্টি কার্ড আছে ভাই, এই কার্ডটা, হ্যাঁ কার্ডটা লইবেন। অবশ্যই আপনি যখন ফ্রিজের দোকানে যাবেন তাহলে আপনি ফ্রিজ খুললা দেখবেন, ওয়ারেন্টি কার্ড দেখবেন, আসলে কি জিনিস একটু আটাইবেন, খুলবেন, কেন নংবেন। অনেকে ভাই শরমে মানে এমন করে বা ভয় পায়, কিনলে দেখবেন ভাই এটা হাঁচা কথা, এটা একদম হাঁচা কথা। আমার কাছে ভাই টেপ আছে, হ্যাঁ অনেকের যে আসলে আপনি একটা ফ্রিজ কিনবেন, আপনার ঘরের একটা মেজারমেন্ট আছে, আমি এই গ্যাপে ফ্রিজটারে ঢুকামো। এখন আপনি কিনে নিলেন, আপনার ঢুকবো এটা, কিনে নিলেন এটা, তখন আপনার আমি রেজিস্ট্রেশন করে দিচ্ছি, আমি তো আর ফেরত লোক না ভাই, রেজিস্ট্রেশনে আছে, আমি এটা কেমনে ফেরত লোক? পরে এটা কি করবো এটা আমি কয়ে দিই, আমার তো ভাই টেপ আছে। অনেকে টেপ দিলে এরকম করে, আরে ভাই টেকা তো আপনি কিনছেন, আপনি মাইক পারিকের পরে কিনে লয়ে যাবেন না, শর্মের কোনো কিছু নাই, জিপ্পা দেখা মেখা সব ভাবে দেখা তারপরে কি, তারপরে 10 বার ভাববেন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, অনেকে আমার প্রশ্ন করতে ভাই মনে করে কি জানে কি না মনে করব, আসলে ভাই আমি কিন্তু কোনো দোকানদার না, আমি হইলাম আপনার ভাই। আপনি আয়েন, আমার আপনার মনে অনেকে দেখি কানে কানে কয়, আমি কই ভাই আপনি কিছু করার থাকলে আমারে কোন, আমার জিগান, আমি উত্তর দিতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি কোশ্চেন করেন আমারে, সো আপনি করবেন, উত্তর দেখবেন পাই যাবেন, একদম সলিড 100% উত্তর পাইবেন। কারণ এই যে বি গ্রেডের মাল্লার কথা কইতাছিলাম, এই যে ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডের এই জায়গায় লেখা থাকে ডিসকাউন্ট প্রোডাক্ট, মানে এটা কি বি গ্রেডেরটাই না, বি গ্রেডেরটাই। আবার এই যে একটা জল শব্দ লেখা থাকে ডিসকাউন্ট প্রোডাক্ট, এই যে বারকোডের নিচে লেখা থাকবো বি গ্রেড, ঠিক আছে। অনেকে কয় ভাই আপনি কেমনে জানেন এত কিছু? আমি জানি ভাই, কেলে জানি, মালিবাগ একটা শোরুম আছে, হ্যাঁ এটা হলো আমি নাম কমো না, এক হুজুরে চালায়, বি গ্রেডের মাল বেচে ভাই। আমিও গেছিলাম ওই জায়গায় কিনতে, আসলে হস্তায় পাইছি, বস্তা করে আনমু গেছি, কিন্তু বি গ্রেডের মা গো এটা তো কিনে যেত না, এই হলো ঘটনা, ঠিক আছে। সেই কারণে আমি জানি। আর বি গ্রেডের মাল ভাই আপনি আমার কিনতে এমন কথা না, ওই দোকানে বই আমার নাম্বার, আমার স্ক্রিনে যে নাম্বার গুলো আছে এগুলো হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমি রাইট দিন 24 ঘন্টা অ্যাক্টিভ আছে। আপনি জাস্ট একটা আউটলুকের ছবি দিলে পাঠিয়ে দেবেন, আমি আউটলুক দেখলে কই দিতে পারবো আসলে এটা অরিজিনাল আর ডুপ্লিকেট না বেস্ট মনে আপনার তো ভাই সমস্যা নাই, কিন্তু গুড একটা ইনফরমেশন আপনার ইনশাআল্লাহ ভাই জানার লেগে হইলো ভাই কল দিবেন, হ্যাঁ জানার লেগে হইলো আমারে ফোন দিবেন ভাই, আমি A to Z ভাঙ্গে আপনারে কই দেব ইনশাআল্লাহ। আচ্ছা
তো ভিউয়ার্স, আজকে কিন্তু মানে সর্ববরাত উপলক্ষে জীবন ভাই কিন্তু খুব ধামাকা একটা অফার দিচ্ছে। আসলে ডাবল ডোর ফ্রিজে ওই যে টাচ স্ক্রিন মানে ড্রিম স্বপ্নের ফ্রিজ গুলাতে 21% ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা এগুলাতে সচরাচর কেউ দেয় না। হয় না, আসলে হয় না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।